আজকে কি রান্না করলে? আজকে দুপুরবেলা কি রান্না করেছি তোদের দেখাই। ভাত, শাক ভাজা, সজনের ডাঁটা ভাতে, আলু ভাজা। আচ্ছা, গঙ্গার মৌরলা, গঙ্গার রসুন পেঁয়াজ দিয়ে ধনেপাতা দিয়ে ঝাল। আর এই যে কাতলা মাছের কারিয়া। আর হচ্ছে এটা হচ্ছে ঘাটি কচু দিয়ে ডিমের ডালনা। আর হচ্ছে এই পোলাও করেছি ডিম দিয়ে পনির দিয়ে। এই যে ডিম দিয়ে পনির দিয়ে পোলাও করেছি আজকে। এই সমস্ত রান্নাবান্না আমার আজকের হয়েছে। আমার রান্নাবান্না কথাবার্তা যদি ভালো লেগে থাকে। আজকে সকাল থেকে তুমি এমনিতে প্যাকিং খুব প্যাকিং করছি। আজকের আমাদের অনেক জায়গায় কুরিয়ার করা হচ্ছে, সেই সব জিনিসগুলো প্যাকিং করে আজকে ব্যস্ত ছিলাম। তবুও রান্নাগুলো করে গুছিয়ে রেখে গেছিলাম। আর বেশি কিছু করতে পারিনি, বা নিজের শরীরের দিকেও দেখতে পারিনি। ঠিক আছে, টাটা। আর যা কিছু দেখালাম লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা এই ডিম আর দিয়ে পনির দিয়ে পোলাও যদি করে কোনোদিন কেউ খেয়ে থাকেন, তাহলে আমাকে জানাবেন কমেন্টে। টাটা। ঠিক আছে, টাটা।